মেঘের দোলনায় ঘুমন্ত রংধনু। আবিদা ক্রিয়েশনস ফানি ফেয়ারি সিরিজ। আকাশপুর নামের এক জাদুকরী দুনিয়া ছিল, যেখানে মেঘেরা শুধু ভেসে বেড়াত না, তারা গান গাইত, রূপ নিত আর রংধনুকে দোলনায় ঘুম পাড়াত। সেখানে বাস করত এক ছোট্ট পরী, নাম মিলি। মিলি ছিল একটু অন্যরকম। সে সবসময় ভুল করত, কখনো মেঘের রং ছিটিয়ে দিত, আবার কখনো বজ্রকে ফুল বলে সাজিয়ে রাখত। একদিন সকালবেলায় সূর্যদাদা দেখলেন রংধনুটা দেখা যাচ্ছে না। পৃথিবীর বাচ্চারা জানালা খুলে অপেক্ষা করছে, কিন্তু আকাশ ফাঁকা। সূর্য গম্ভীর কণ্ঠে বললেন, মেঘমালা পরিষদকে ডাকো, রংধনু নিখোঁজ। সব মেঘ জড়ো হল। কেউ বলল, ও হয়তো রোদেলা দেশে চলে গেছে। কেউ বলল, না না, হয়তো বৃষ্টি তাকে ভিজিয়ে মুছে ফেলেছে। কিন্তু মিলি চুপচাপ দাঁড়িয়েছিল। তার চোখে একটুখানি অপরাধবোধ। সে ফিসফিস করে বলল, ওটা হয়তো আমার দোলনায় ঘুমিয়ে আছে। সবাই ঘুরে তাকাল। আসলে আগের দিন রাতে মিলি তার বানানো মেঘের দোলনায় রংধনুকে দোলাতে দোলাতে লড়ি গাইছিল, কিন্তু সে ভুল করে এমন জাদুমন্ত্র বলেছিল যা ঘুম পাড়ায় না, বরং চিরঘুমে পাঠায়। ফলাফল, রংধনু তখনও মেঘের দোলনায় গুটিসুটি মেরে ঘুমিয়ে আছে, আর দোলনাটা ধীরে ধীরে ভেসে গেছে আকাশপুরের সীমানা পেরিয়ে অজানা রঙিন জগতে। মিলি ভয়ে কেঁদে ফেলল। আমি তো চাইলি এমন হক, আমি শুধু ওকে হাসাতে চেয়েছিলাম। সূর্যদাদা হালকা গলায় বললেন, তাহলে এবার হাসিই তোমার মন্ত্র হবে মিলি। রংধনুকে হাসিয়ে জাগাও, তবেই সে ফিরবে। মিলি তখন সাহস নিয়ে উড়াল দিল। মেঘের ঢেউ পেরিয়ে বজ্রের গুহা, বৃষ্টির সুরঙ্গ আর রূপালী বাতাসের মাঠ পার হয়ে পৌঁছে গেল এক জাদুকরী জায়গায়, যেখানে ঘুমন্ত রংধনু নিঃশব্দে শুয়ে আছে। মিলি কাছে গিয়ে ফিসফিস করল, রংধনু ওঠো না, পৃথিবী তোমার রং চায়। কোনো উত্তর নেই। তখন মিলি তার মজার উল্টোপাল্টা কাণ্ড শুরু করল। সে গাইল ভুল সুরে গান, মেঘে ফোটাল ফেনার ফুল, আর হাসতে হাসতে নিজের জাদুকাঠি উল্টো করে ঘোরাল। টিং টিং টিং। হঠাৎ রংধনুর চোখ মেলে গেল, আর এক ঝলকে পুরো আকাশ ভরে উঠল 7 রঙে। রংধনু হেসে বলল, তুমি আমায় ঘুম পাড়িয়েছিলে ভুলে, কিন্তু হাসিয়েছ ভালোবেসে। সেদিন থেকে আকাশপুরে একটা নতুন নিয়ম হলো। যখনই রংধনু ঘুমাতে যায়, মিলি মেঘের দোলনায় তাকে শুধু হাসির গান শোনায়, আর আকাশ জুড়ে হাসির বৃষ্টি নামে। ক্লোজিং আসছে মিলির শিক্ষা। ভুল করে ফেললেও যদি হৃদয় ভালোবাসা থাকে, তাহলে সেই ভুলই একদিন আলো হয়ে ঝলমল করে।